গাইস তোমাদের যদি এই ধরনের ডিস্ক ব্রেকওয়ালা সাইকেল থাকে, সেটা মেকানিক্যাল হোক বা হাইড্রোলিক হোক, তোমরা এরকম ডিসের যে আমাদের ক্লাচ আছে, ডিস্ক ক্লাচ, ওটা মারছো, এইভাবে ডিস্ক ধরছে না গাইস। তো রাস্তাঘাটে এরকম সিচুয়েশান হলে রাইডের সময় তোমরা কি করবে, তো একটা ট্রিক্স জেনে নাও গাইস, তো এই ট্রিক্সটা যদি ফলো করো তো ইজিলি তোমাদের ব্রেক পারফরমেন্স ভালো হয়ে যাবে। আর আগে আমার রাইডার সাসপেন্সকে যারা সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে নাও গাইস। এইভাবে একটা জলের বোতল নিয়ে নেবে এবং জল নিয়ে নেবে, ফ্রেশ পরিষ্কার জল। এভাবে ডিস্ক যে মেশিন আছে, ডিস্ক মেশিনে কিছুটা দিয়ে দেবে। আর গাইস রোটারটা আছে, রোটারটা পুরো এইভাবে ভিজিয়ে দেবে। তো ভিজিয়ে দিলেই গাইস এইভাবে ভালোভাবে ভিজিয়ে দেবে। পুরো পরিষ্কার করে ভিজিয়ে দেবে। গাইস দেখতে পাচ্ছ কত সুন্দর ডিস্ক পারফরমেন্স বেড়ে গেছে। আর এই ধরনের ভিডিও পাওয়ার জন্য গাইস আমার রাইডার সাসপেন্সকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।